গুড মর্নিং ফ্রেন্ডস। দেখুন বাইরে আছে সকালবেলা কত কুয়াশা। দেখুন বন্ধুরা, আর এটা হচ্ছে ডালিয়া ফুল। কি সুন্দর ডালিয়া ফুলটা, শুধু বেগুনি কালারের ফুলটা। আর দেখুন বাইরে আজকে প্রচুর কুয়াশা। এই একটাই ফুল ফুটেছে, আর একটা কড়ি এসছে। দেখুন ফুলটা। এই ডালিয়া ফুলটা অনেক কালারেরই হয়, সাদা হয়, লাল হয়। আর এখানে দেখুন, এখানে চন্দ্রমল্লিকা কত ফুটেছে এই গাছে। এই গাছটা পুরো ভরে গেছে চন্দ্রমল্লিকা ফুল ফুটে। আর এখানে এই লাল ফুলগুলোও ফুটেছে। এই ফুলগুলোর নাম জানি না আমি। আর এটাও চন্দ্রমল্লিকা, তবে এটা অন্য কালারের ফুল।